আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে শেয়ার করব সেই বিষয়টি হলো দাড়ির কাট ছাঁটে বানান সেক্সি লুক। সিংহের পুরুষের পরিচয় দেয় তার কেশর। গবেষণায় দেখা গেছে সিংহীরা সঙ্গী বাছাইতে সময় সিংহের কেশরের দিকে নজর দেয়। লম্বা কেশরের অধিকারী সিংহেরা অগ্রাধিকার পায়। এত গেল পশুদের কথা। এবার আসা যাক পুরুষের ফ্যাশনের কথা। এই ফ্যাশনে জামা কাপড়ের কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে দাড়ি রকমারি কাটছাঁটের কথা। পুরুষেরা সাধারণত কোনো খেলোয়াড় বা নায়ক নন। নতুন ধরনের চুল বা দাড়ি কাটতে উদ্বুদ্ধ হয়ে নিজের চেহারাতেও সেরকম একটি কাটে ভিন্নতা আনার চেষ্টা করেন, কিন্তু সবাইকে সব কিছু ঠিকভাবে মানিয়ে ওঠে না। বিশেষ করে দাড়ি কাটার খেয়াল রাখা উচিত মুখের আকৃতি কেমন, কেননা মুখের আকৃতির সাথে সামঞ্জস্য রেখে দাড়ি কাটতি দিলে পুরুষের অনেক বেশি আকর্ষণীয় লাগে। আসুন জেনে নিই কোন আকৃতির মুখে ঠিক কেমন ধরনের দাড়ি কাট মানায়। গোলাকার মুখের জন্য, আপনার মুখের আকৃতি যদি গোলাকার হয়ে থাকে তাহলে কোনোভাবেই আপনার দাড়ির কাটটি প্রশস্ত হওয়া উচিত নয়, কেননা এতে করে মুখের আকৃতি আরও বেশি গোলাকার দেখানোর সম্ভাবনা বেশি থাকে। তাই আপনার দাড়িটি কাটটি এমনভাবে দিন যেন এর ফলে আপনার মুখটা কিছুটা লম্বাটে দেখায়। এর জন্য দাড়ির নিচটুকু একটু বড় রাখুন এবং পাশে গালের অংশ হালকা দাড়ি রাখুন। দাড়ির কাটটি এমন হবে যাকে প্রচলিত ভাষায় বলা হয়ে থাকে বাকরি কাট, বকরি কাট বা ছাগল কাট দাড়ি। এক্ষেত্রে আপনি চিবুকটি কিছুটা কম লম্বাটে রাখতে পারবেন। লম্বাটে মুখের জন্য, গোলাকার মুখের আকৃতির জন্য যে ধরনের দাড়ি কাট তার ঠিক বিপরীত কাটটি হবে লম্বা মুখের জন্য। অর্থাৎ এই কাটে আপনি চিবুকের অংশ দাড়ি ছোট ছোট করে রেখে চারপাশের অংশ একটু বড় দাড়ি রাখতে পারেন। এতে করে মুখের অংশের অংশটি বেশ ভরাট দেখাবে। তবে লম্বাটে মুখে ছিপের অংশটি বড় রাখলে দেখতে বেশ আকর্ষণীয় লাগে। চতুর্ভুজ আকৃতির মুখের জন্য, কারো কারো মুখের আকৃতি কিছুটা চতুর্ভুজের মতো। এই ধরনের আকৃতির জন্য দাড়ির কাটটি হবে একেবারে গোলাকার মুখের দাড়ির কাটের ন্যায়। গোলের অংশে ছোট ছোট দাড়ি এবং চিবুকে একটু বড় দাড়ি থাকবে, অর্থাৎ দাড়ি কাটটি ছাগল দাড়ির মতো হবে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। We'll be right back.